নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের চিমরান্স ক্রিয়েটিভ কিচেনে। বেশ কয়েকদিন ধরেই সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, আর এরকম একটা ওয়েদারে সবথেকে বেশি যেটা খেতে ইচ্ছে করে সেটা বোধহয় খিচুড়ি। তো আজকে আমি খিচুড়িরই একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু এটা মাংসের খিচুড়ি। খিচুড়ি তো আমাদের সবারই খুব পছন্দের, আর যারা একটু ননভেজ পছন্দ করি তাদের জন্য যদি এর সঙ্গে একটু চিকেন অ্যাড করা যায়, সেই চিন্তা করেই আজকে আমি রেসিপি দিলাম মাংসের খিচুড়ি। তো খুব সুন্দর ঠান্ডা ওয়েদার রয়েছে, আপনারা এটা বাড়িতে তৈরি করুন এবং দেখুন কেমন লাগে এই মাংসের খিচুড়ি। খুব সহজেই আপনারা এই মাংসের খিচুড়ি বাড়িতে তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক মাংসের খিচুড়ি তৈরি করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করেছি এবং কিভাবে তৈরি করেছি। আমি নিয়েছি 1 কাপ আতপ চাল। এই চালটাকে আমরা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। নিয়েছি 1 কাপ মুগ ডাল। নিয়েছি মাংস 500 গ্রাম, হাড়ের পিস ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ কুচো নিয়েছি। অল্প কিছু মটরশুঁটি নিয়েছি। নিয়েছি বড় 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। নিয়েছি একটা গোটা টমেটো ছোট ছোট করে কুচো করে নিয়ে। নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, চিনি, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে সাধারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। নিয়েছি জিরে গুঁড়ো এবং গোটা সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, দুটো তেজপাতা এবং দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর নিয়েছি ঘি। ঘি আমাদের লাগবে 2 চামচ। প্রথমে আমরা মুগ ডালগুলোকে একটু রোস্ট করে নেব। যে পাত্রে আমরা খিচুড়ি করব তার মধ্যেই আমি মুগ ডালগুলোকে দিয়ে একটুখানি লালচে করে রোস্ট করে নেব। যতক্ষণ না এটা লাল হচ্ছে একটু নেড়ে চেড়ে যেতে হবে, নাহলে একদিক পুড়ে যাবে, একদিক হলুদ থেকে যাবে। এটা আমরা ভেজে এটা আমরা রোস্ট করে তুলে রাখবো এবং জলে ভিজিয়ে রাখবো। এরপর আমরা পাত্রে নিচ্ছি সর্ষের তেল। খিচুড়িটা আমরা সর্ষের তেলেই করব। আর নিচ্ছি 1 চামচ ঘি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। এগুলোকে গরম তেলে একটু নেড়ে নেব। যখন বেশ গরম মশলার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমরা দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। এবার আমরা এর মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা দিয়ে দেব কুচো করে রাখা টমেটো এবং একটু ভালো করে নেড়েচেড়ে নেব যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে। প্রয়োজন হলে আমরা এর মধ্যে একটু জল দিয়ে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিচ্ছি হলুদ, দেবো সামান্য একটু নুন,
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। কিছুটা সময় এই সব মশলাগুলোকে একসঙ্গে আমরা কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে তলায় না লেগে যায়। বেশ খানিকটা সময় কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল আলাদা হতে শুরু করবে, তখন আমরা এর মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দেব। মাংসের টুকরোগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা টুকরোর গায়ে মশলাটা বেশ ভালো করে লেগে যায়। সামান্য একটু জল দেব। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ মাংস থেকে বেশ কিছুটা জল বেরোবে। এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রেখে দেব। 10 থেকে 12 মিনিট পরে মাংসটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও মাংসের সঙ্গে বেশ মাখা মাখা হয়ে যাবে। আমরা আরও একবার সবটা বেশ নেড়ে চেড়ে নেব এবং এর মধ্যে যে চালটা আমরা এতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব রোস্ট করে নিয়ে ভিজিয়ে রাখা মুগের ডাল। সবটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেব এর মধ্যে আমাদের ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিতে হবে জল। জলটা কিন্তু ফুটিয়ে নিয়ে তারপর দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। এবং 1 কাপ চাল এবং 1 কাপ ডালের জন্য অন্তত 3 থেকে 3.5 কাপ পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে আমরা বেশ নেড়েচেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। গ্যাসটা কিন্তু এই সময় লো ফ্লেমে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে। আমাদের খিচুড়ি মোটামুটি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আপনারা নুনটা চেখে দেখবেন, যদি নুন কম মনে হয় সেক্ষেত্রে নুন দিয়ে দেবেন।
নুনটা ভালো করে মিশিয়ে নেব, নাহলে নুনের ডালা থেকে যাবে। এছাড়াও এই সময় আমরা দেব 1 চামচ ঘি। ঘিটাকেও আমরা বেশ ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আপনারা যদি পাতলা খিচুড়ি পছন্দ করেন তাহলে আরেকটু আগেই গ্যাসটা অফ করবেন, কারণ এই কনসিস্টেন্সিতে থাকলে খিচুড়িটা গ্যাস অফ হয়ে যাওয়ার পর যখন ঠান্ডা হবে তখন আরো একটু জমাট বেঁধে যাবে। এরপর আমরা এর মধ্যে একটা আদা গ্রেটার দিয়ে ঘষে কুচো কুচো করে দিয়ে দেবো। আদা কুচো দিলে খিচুড়িতে বেশ একটা আলাদা সুন্দর গন্ধ আসে। আপনারা চাইলে আলাদা করে জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন। আমি যেহেতু প্রথমে জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তাই আলাদা করে আর ফোড়ন দিইনি। এবং এটাকে পরিবেশন করার আগে অবধি ঢাকা দিয়ে রেখে দেবেন। তো তৈরি হয়ে গেছে আমাদের সুন্দর গরম গরম হট টু সার্ভ মাংসের খিচুড়ি। পাঁপড় ভাজার সঙ্গে এটাকে পরিবেশন করুন বৃষ্টির দিনে বা ঠান্ডার দিনে। খুব সুস্বাদু এই খিচুড়ি। আপনারা তৈরি করুন, নিজেরা খান এবং প্রিয়জনদের খাওয়ান, এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের এই রেসিপি। যদি আমাদের রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল সিমরানস ক্রিয়েটিভ কিচেনে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।